কান্না করে কি হবে? যে ভালোবাসা বুঝতে পারে না সে কষ্ট কিভাবে বুঝবে? হ্যালো, কি হয়েছে? বাসায় বিয়ের জন্য দেখতে আইছিল, তারপর কি হয়েছে? আচ্ছা তুমি কান্না করতেছো কে? তার মানে রাজি হয়ে গেছো? ফোন কাটটা দিছে রে, তার মানে আমি বরবাদ হয়ে গেছি। সম্পর্ক বদলে গেল একটি পলক। প্রেমে পড়াটা যত সোজা, প্রেমটাকে বাঁচিয়ে রাখা ততটাই কঠিন। কথা দেওয়া যতটা সহজ, কথা রাখাটা ততটাই কঠিন। আমারে দুঃখ দিয়া তুমি সুখে থাকবা? না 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 না, এই আশা করো না। আমার থেকে ভালো কাউকে পাইবা, কিন্তু ভালোবাসা পাইবা না। ভাঙ্গা দিয়া আমার অন্তর কার হায় ভালোবাসা, যাকে ভেবে মনটা খুশি হয়ে যেত, আজ তাকে ভেবে চোখে পানি চলে আসে। কি হবে দিন রাত 24 ঘন্টায় তার কথা মনে করে, যদি সে 1 মিনিটের জন্য আমার কথা না মনে করে? আমার দূরে থাকাই যদি তোমার সুখের কারণ হয়, তাহলে আমি দূরেই থাকতে চাই, তবুও তোমাকে সুখী দেখতে চাই। তারে আমি রাখতে চাইছিলাম, কিন্তু সে থাকতে চায় নাই। এই মুর্শিদ, এই পাগলের ভালোবাসা পাগলি বুঝে নাই। আমায় কইরা গেলি তুই বাঁধলি। আসলে আমারও একটা শখের মানুষ ছিল, কিন্তু সেই মানুষটা আমার ভাগ্যেই ছিল না। তোমার নেশায় পড়া আমি হইলাম দিওয়ানা। লাইফ নিয়ে কোনো অভিযোগ নেই, সৃষ্টিকর্তা যা করে ভালোর জন্যই করে। আল্লাহ গো, তুমি আমার প্রিয় মানুষটারে সবসময় সুখে রাখো। মন ভাঙার এই শহরে এমন কেউ আসুক যে ভাঙা মন জোড়া লাগাবে, নতুন করে ভালোবাসা শিখাবে। ঠকবা, মন ভাঙছ না, মসজিদ ভাঙার হিসাব পাইবা। আমার আফসোস কি জানেন? আমি আমার লাইফে এমন কাউকে পেলাম না যে আমাকে একটু বুঝবে। তবে আজ যারা আমাকে দূরে ঠেলে দিচ্ছ, মনে রেখো একদিন ঠিকই আমাকে খুঁজবে। তুমি থাকার পরও আমার চোখ দিয়ে পানি পড়েছে বারবার। তুমি ভেবে দেখো, তুমি চলে যাওয়ার পর কি অবস্থা হয়েছে আমার। আমি তো তার সাথে মরতেও রাজি ছিলাম, কিন্তু সে তো আমাকে ছাড়াই বাঁচতে চাইছে, তাই তাকে বিরক্ত করাটাই ছেড়ে দিলাম। মিলাই নিও, আমার মতো যত্ন কইরা কেউ তোমারে ভালোবাসবো না। তুমি যাচ্ছাও বাড়া যাও, তোমার জন্য ডেলি ডেলি কান্না করার ছেলে আমি না। আর হ্যাঁ শুনে যাও, তোমার মতো মেয়ে পিছে 1000টা ঘুরবো, তুমি গুইনেও শেষ করতে পারবা না। ছেলেরা কত বোকা ভাই, 500 টাকা দিয়ে একটা দেহ পাবে জেনেও একটা ছেলে একটা মেয়ের জন্য কতই না কান্না করে। সবাই কারো না কারো কাছে স্পেশাল, শুধু আমি ছাড়া। কথা বলা বন্ধ করে দিছ, বিশ্বাস করো আমার জান, নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়।
যখন তোমার কথা মনে পড়ে, কিন্তু কথা হয় না। যেখানে যাই যেখানে তুমি আছো আমার প্রাণে, আসবো ফিরে। আল্লাহ, শুধু ভেতরে ব্যথাটা একবার কমিয়ে দাও। আমি ওয়াদা করতেছি আর কখনো কাউকে ভালোবাসবো না। একটা মায়া ভরা নিষ্পাপ পুরুষ নিষ্ঠুর ভাবে ঠকিয়েছে আমায়। মাথা ভরা ডিপ্রেশন আর মুখের কোনায় হাসি, সব মিলাই এই মিথ্যে শহরে বেশ হাসি খুশি যাচ্ছি। ভাই আমি মা ভক্ত, মায়ের গোলাম। আমিও দেখতে চাই কে কে মাকে ভালোবাসে। কমেন্টে শুধু মা লিখে যাবে। মা গো তোমার মতো নয়। সে আমার কাছ থেকে মুক্তি চায়, কিন্তু বলতে পারে না। ইচ্ছে তো অনেক করে তোমার সাথে কথা বলতে, কিন্তু কি করবো বলো, তোমার তো সময় নেই আমার সাথে কথা বলার। আরেকটা সত্যি কি, তুমি যারে যত বেশি চাইবা তার কাছে তত বেশি ইগনোর পাইবা। প্রিয়, ফাঁসির মঞ্চে কয়েদির বাঁচতে চাওয়ার ইচ্ছের মতো আমারও শেষ ইচ্ছে ছিল তুমি, কিন্তু ওই যে নারী তুমি শান্ত মস্তিষ্কের এক নিকৃষ্ট খুনি। তোর নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না। তুমি তো আমার মানসিক শান্তি ছিলে, কিন্তু তুমি আসলে কখনো বুঝারই চেষ্টা করো নাই। আমার প্রিয় মানুষটা মোটেও খারাপ না, কিন্তু মাঝে মাঝে আমাকে রাগের মাথায় এমন কিছু কথা বইলা ফেলে যে আমার বাঁচতে ইচ্ছে করে না। যোগাযোগ থাকুক আর না থাকুক, কিছু মানুষ সারা জীবন প্রিয় মানুষ হয়ে থাকে। তারাও ওই আকাশের তারার মতো, দেখা যাবে কিন্তু ছোঁয়া যাবে না। জানরে, সময় মানুষকে অনেক ব্যথা দেয়, তার জন্যই তো গড়িতে ফুল নয় কাটা দেওয়া থাকে। আমি তোমায় ভুলে যাব কেমন করে, চোখ বন্ধ করলেই তো তোমার কথা মনে পড়ে। সবাই আমারে কান্দাইছে। হে মৃত্যু, তুই একটাবার আমার পাশে দাঁড়াইস, আমিও সবাই রে কান্দাইয়া দিব। একটা সত্যি কথা কি, আমি আমার থেকেও বেশি তোমার কথা ভাবি। ক্যাপ্টেন আশিক স্যারের মতো যদি সব পুরুষ এভাবে নারীদের বকবক সহ্য করে নিতে পারতো, তাহলে মনে হয় নারীদের আর কোনো দুঃখই থাকতো না। তুমি আমার ছিল না, অথচ আমি তোমাকে হারানোর ভয় পাইতাম। একটা পুরুষ এতটাই শক্ত যে তার বাবার মৃত্যুতেও কান্দে না, আর একটা নারী এতটাই নিষ্ঠুর ওই পুরুষটাকেও কান্দায় ছাড়ে। কসম কাইটা বলতে পারমু যে আমি তোমার মন থেকে ভালোবাসছিলাম। আমি কতটা নরম মনের মানুষ জানেন? কেউ আমাকে 1000টা কষ্ট দিল,
আমার সাথে একটু হাসি মুখে কথা বললে আমি সব কষ্ট ভুলে যাই। কিছু মানুষ এমন ভাবে আমার মন ভাঙছে, বাইচা থাকতে তাদের আর এই চেহারা দেখানোর কোনো ইচ্ছা নাই, আর মরার পর শেষবারের মতো যাতে লাশটাও না দেখতে পারে, আল্লাহর কাছে শুধু এটাই চাই। যদি সুন্দর হইতাম তাহলে আমিও কারো প্রিয় হইতাম। আসলে কি জানো, যে ব্যক্তি যত বেশি হাসি খুশি থাকে সেই ব্যক্তির কষ্টগুলো না তার থেকেও বেশি যন্ত্রণাদায়ক হয়, যা সবাই বোঝে না। সেই ক্ষেত্রে হাসি একমাত্র শক্তি, যে কষ্টের সাথে লড়াই করে নিজেকে ভালো রাখে। আমাদের আবার দেখা হবে, এবার আমি না, তুমি হতাশ চোখে তাকিয়ে থাকবে আমার দিকে। এক আকাশ শূন্যতার মাঝে তুমি এক পূর্ণতার ছায়া, হাজার মানুষের ভিড়ে তুমি আমার অদ্ভুত এক মায়া। বেহায়া শেষ প্রান্তে চলে গেছি, লজ্জা হারিয়ে নির্লজ্জ হয়ে গেছি। আফসোস, তবুও তোমার মনে জায়গা পাইলাম না। আমি চেয়েছিলাম তোমাকে, আর তুমি চেয়েছিলে অন্য কাউকে, আর আমি বোকা ভাবতাম তুমি শুধু চাও আমাকে। তুমি আমার হইয়া থাইকা যেও, আমি তোমার হইয়া দেখা দিব। সবাই ছেড়া যায় না প্রিয়। পাশেও ছিলাম, সাথেও ছিলাম, শুধু ছিলাম না তার মনে। তার মনটা নিলামে উঠছিল, টাকা দিয়ে কিনে নিছে অন্যজনে। মনের মোহনা সুতো ছিঁড়ে যাবে যেন উঠতে থাকা ঘুরি, তুমি ছেড়ে যাবা যেন তোমার আকাশে উড়ি। তোমার চোখের দিকে তাকাইলে মায়ায় পড়া যায়, তাহলে বুঝো কতটা ভালোবাসি তোমায়। ও প্রাণ সোনা, কাছে আসো না। আমার বন্ধুর অভাব নাই, কিন্তু বিশ্বাস কর ভাই, আমার এত এত বন্ধুর মাঝে তোর মতো বন্ধু একটাও নাই। তোমাকে যেতটুক ভালোবাসি এতটুক ভালো নিজেকেও বাসি নাই। হায়, তুমি আমার ভালোবাসা বুঝো নাই। ভালোবাসলে কি তাকে পেতে হবে? থাকুক না সে দূরে, তার মতো করে। সুখ পাখি তোর প্রেমে মন মজাইয়া আমি। জিন্দা কাফন পরাইছো আমারে, কি পরাইছো না? ভালো তো তুমিও বাসছিলা, কি বাসছিলা না? ধোকা কেমনে দিলা? কথায় না কাজে জবাব দিব, সবাইকে দেখে রাখতেছি, ইনশাল্লাহ এক এক করে ধরবো। চোখের পানি ফেলে কাউকে আপন করা যায় না, আর যে আপন সে কখনো কাঁদতেই দিবে না। বর্তমান সম্পর্কগুলো এমন হয়ে গেছে যে খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর বেশি খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। তুমি অন্য কারো হয়েও না, আমার তোমাকেই লাগবে। ফাইনালি তোমার জীবন থেকে চলে গেলাম। নাও এখন তুমি মুক্ত, না এখন তোমাকে কেউ বিরক্ত করবে
আর না হবে প্রতিদিন আমাদের ঝগড়া। ভালো থেকো। কষ্ট হলে চুপ থাকি, তাকে বললে বুঝবে কি? যদি সে বুঝতো মনের কথা, দিত না আমায় ব্যথা। আমার কষ্ট আমারই থাক, সে না হয় সুখীই থাক। চোখ দিয়ে পানি তোমারও ঝরবে যখন আমার মতো বেহায়ার কথা তোমার মনে পড়বে। আমার 3 ইঞ্চির কপালে হয়তো সেই মানুষটি লেখা নেই বা সেই মানুষটি নেই, অথচ আমার 283 গ্রাম হৃদয়ে সেই মানুষটা সারাটা জীবন রয়ে যাবে। যা হয় ভালোর জন্যই হয়, আর সব ভালো আমার সাথেই হয়। ফোনের ভালো ক্যামেরাও নেই, ঘোরাঘুরি করার জন্য একটা বাইকও নেই, তাই তো এই কৃত্রিম বন্ধুদের তালিকায় আমার নামটাও নাই। বলবো না আর ভালোবাসি, করবো না আর জোর, ইচ্ছে হলে ফিরে আসিস, জায়গাটা এখনো তোর। বাস নিজের পরিবর্তনের চেষ্টায় আছি। মানুষের কথা আর কি বলবো, মানুষ দূর থেকে ইশারা দেয় সম্পর্ক করার জন্য, আর কাছে এসে ধোঁকা দেয়। তুমি একগুচ্ছ দুঃখ দিও, তাও তোমাকে অন্য কার সাথে দেখার যন্ত্রণা দিও না প্রিয়। টাকা পয়সা একদিন ঠিকই হবে ইনশাআল্লাহ, তবে একটা দুঃখ সারা জীবন মনে থাকবে। শখের বয়সটা টাকার অভাবে কাটাইতে হয়েছে। পৃথিবীটা এমন, গুরুত্ব দিলে অবহেলা করবে, আর গুরুত্ব কমিয়ে দিলে বলবে স্বার্থপর। আমার দূরে থাকাই যদি তোমার সুখের কারণ হয়, তাহলে আমি দূরেই থাকতে চাই, তবুও তোমাকে সুখী দেখতে চাই। আমি যারা স্বপ্নে দেখি, সে আমারে কল্পনাও করে না। জন্ম থেকেই কপাল পোড়া, তুমি এসে বুকটাও পোড়ালে। ভালোবাসা স্বপ্ন দেখায়া বোকা বানায় হারাই গেলে। আমার আল্লাহ আমার মাফ করবে না রে, কারণ আমি আমার আল্লাহর জন্য এতটুকু কান্না করিনি, তোর লাগে আমি যতটুকু কান্না করছি। পূর্ণতার চেয়ে অপূর্ণতার গল্প যার বেশি, তার কাছে ব্যর্থতার আর এক নাম ভালো আছি। সঙ্গী হয়ে সঙ্গ দিও, ছেড়ে যাওয়ার বাহানা করেও থেকে যেও। বলেছিলে না সারা জীবন পাশেই থাকবে। বেশি ভালোবাসা দেখালে শখের মানুষের বাপ বেড়ে যায়। পুরুষকে ধ্বংস করার ক্ষমতা একমাত্র তার। জানাইছি, সুবিধা না পাইলে জানা যায় আসবো না। এই জন্মে ছেড়ে দিলাম, পরের জন্মে আবার এসো, পরের জন্মে আবার না হয় মিথ্যে করে ভালোবাসো। যদি মরে যাই ক্ষমা করে দিও, দুহাত দিয়ে মাটি না দিতে পারলেও দুহাত তুলে দোয়া করে দিও। মানুষ মায়ার কারিগর, মায়া বাড়িয়ে হারিয়ে যায়। আমি তো তার সাথে মরতেও রাজি ছিলাম, কিন্তু
সে তো আমাকে ছাড়াই বাঁচতে চাইছে, তাই তাকে বিরক্ত করাটাই ছেড়ে দিলাম।